আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের সাথে আরেকটা রেসিপি নিয়ে চলে আসছি, লাউ শাক। তো লাউ শাক তো আমরা কম বেশি সবাই রান্না করতে পারি। কেউ এমনিতে রান্না করে লাউ শাক, বা কেউ ডাল দিয়ে রান্না করি, বা কেউ আলু দিয়ে। তো আমি যেইভাবে আর কি রান্না করি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করব লাউ শাক রান্নাটা আর কি। তো আজকে মূলত আমি লাউ শাকটা রান্না করব ডিম এবং লেবুর কচি পাতা দিয়ে। তো ইনশাআল্লাহ আপনারা ট্রাই করবেন, ভালো লাগবে। এবং নতুন আপুদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের উদ্দেশ্যে আমি পরিমাণটা বলে দিব, কারণ আমরা যারা রান্না করি আমরা তো এটার পরিমাণ অবশ্যই জানবো কতটুকু কি দিতে হয়। তো আমি আজকে লাউ শাক রান্নার জন্য নিয়ে নিছি 1 বাটি লাউ শাক, ছোট সাইজের 2টা পেঁয়াজ কুচি, ছোট সাইজের একটা আলু কুচি, 8-10 কোয়া রসুন, 8-10টা ছোট কচি লেবু পাতা, একটা ডিম, 4-5টা শুকনো মরিচ এবং রান্নার জন্য তেল। তো আজকের ভিডিওটা আমার বেশি বড় হবে না, যেহেতু শাক, যে কোনো শাকই আমাদের রান্না করতে বেশি সময় লাগে না, 5 মিনিটের বেশি তো লাগেই না, কমই লাগে। তো ইনশাআল্লাহ আপনারা ট্রাই করবেন, ভালো লাগবে। আজকে আর অন্য কোনো রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি না, লাউ শাকটাই শেয়ার করবো আর কি। আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আপনারা জানাবেন আমার এই লাউ শাকটা রান্না করে এইভাবে আপনাদের কিভাবে লাগে আর কি আমার রান্নাটা ভালো লাগছে কি খারাপ লাগছে জানাবেন ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমি অনেকবার এটা রান্না করে খাইছি, আমার অনেক ভালো লাগছে, বা আমার ঘরের সবাইকে আমি রান্না করে খাওয়াইছি, অনেক ভালো লাগছে। ইনশাআল্লাহ আপনারা ট্রাই করবেন, ভালো লাগবে। এবং এই শাকটা আমার আপু আর কি, আমরা 4 বোন আর কি। তো 4 বোনের মধ্যে আমার 3 নাম্বার আপুটা এই শাকটা খুব বেশি আর কি পছন্দ না। তো আমি এইভাবে রান্না করে দিতাম, উনি অনেক আর কি খাইতে পছন্দ করতো, বেশি সময় লাগবে না। তো ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো চলুন রান্নাটা করি, আমরা রান্নাঘরে চলে যাই। করার জন্য আমার লাউ শাকটা, তো আমি প্রথমে দিয়ে দিব তেল। লাউ শাকটার তেলের পরিমাণ একটু বেশি লাগে, তারপর আমি কম দিছি। আমি কাপের ফুল তেলটা দিই নাই, 4 ভাগে 3 ভাগ দিছি আর কি। তবে তেলটা গরম হওয়ার জন্য একটু ওয়েট করব। রসুন কুচিগুলা দিয়ে দিব, ওয়েট করবো আমার রসুনগুলো লাল হওয়ার জন্য, তারপর আমি পেঁয়াজটা দিব। তো প্লেটে যতটুকু নিয়েছিলাম রসুনগুলো সবগুলাই দিয়ে দিচ্ছি। লাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব শুকনো মরিচগুলো। এখন দিয়ে দিব আমার পেঁয়াজ কুচিগুলো। আমার মরিচগুলো লাল হয়ে গেছে, শুকনো মরিচগুলো দিয়ে দিতে আসছে, শুকনো মরিচ, পেঁয়াজ। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচও ইউজ করতে পারেন। তো লাউ শাকের সাথে এই শুকনো মরিচটাই ভালো লাগে, যার কারণে আমি এইভাবে একটু রান্না করি, আপনাদের সাথে আমি ওইভাবেই রান্না করে শেয়ার করি। লাউ শাকগুলা দিয়ে দিব। আমি আগে থেকে
কেটে ধুয়ে রাখছিলাম আমার শাকগুলো। আপনারা চাইলে এরকম কুচি না খেতে চাইলে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে একটু বড়ো বড়ো রাখতে পারেন, চাইলে আলুটা দিয়ে দিব। যেহেতু আমার আলুগুলো কাঁচা সিদ্ধ হতে হবে, আপনারা চাইলে আলুটা সিদ্ধ করে নিতে পারেন। তো আমার আলুগুলা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢেকে দিব। চলুন দেখি আমার লাউ শাকের আলুটা সিদ্ধ হয়েছে কিনা। মাশাআল্লাহ ভালো লাগছে, আপনারাও ট্রাই করবেন, ভালো লাগবে। হ্যাঁ, আমার লাউ শাকের আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব, যেহেতু শাক মজে একদম কমে যায়, আমি এখানে আধা চামচেরও কম লবণ দিয়ে দিব এবং অ্যাড করে দিব আমার ডিম। আমি ডিমটা আগে কেটে রেখে দিয়েছিলাম, দিয়ে দিব। ডিমটা দিয়ে আমরা আলুটা একটু তো এই দেখুন আমার লাউ শাকটা রান্না হয়ে গেছে। আমি এখন কুচি লেবু পাতাগুলো দিয়ে দিব এবং আমার ঠিক মনে নাই বলতে। তো এই দেখুন আমার লাউ শাকটা রান্না হয়ে গেছে আমি যেইভাবে রান্না করি। ইনশাল্লাহ আপনারা এইভাবে ট্রাই করবেন, আমি যেইভাবে রান্না করছি। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে এবং ইনশাল্লাহ আপনাদের খারাপ লাগা ভালো লাগা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।